তো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি অরূপ, আর তোমরা আছো অরূপ এক্সোটিক অ্যানিমেল। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো অনেকেই ভালোবাসা আশা করছি, ঠিক আছে। তো যাই হোক, তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, মানে আমার বলতে গেলে যে খুবই একটা আনন্দ, ঠিক আছে। কারণ তোমার হয়তো টাইলার থাম্বনেল থেকে বুঝে গেছে আছে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আমি ভীষণ আনন্দ, কারণ আমার ফার্মটা আবার ভরে উঠবে, সত্যিকারে আমার ফার্মটা আবারও ভরে উঠবে। তো তার কারণ হচ্ছে, আমি হয়তো কিছুদিন আগে ভিডিও বানিয়েছিলাম। তো আমার যে পায়রা আছে, তো ওগুলো কিন্তু আসলে ডিম পাড়ার জন্য কিন্তু বাসা ওরা খাঁটি খোঁটা গুঁড়িয়েছিল। তোমাদের দেখেছিলাম আগের হয়তো ভিডিওতে, একটা ভিডিওতে আমি বলেছিলাম। কিন্তু ঠিক আছে, তো তার কিছুদিনের মধ্যেই জাস্ট মানে আজকে ডিমই পেড়ে দিয়েছে। যার আমি বাড়ি এসেছি, আর বাড়িতে আসা বলেছিল যে ডিম দিয়েছে, ঠিক আছে। তো যা দেওয়ার এক দুদিন, জাস্ট এক দুদিন পরই আমি গেছি বাড়ি। হ্যাঁ, তো তো মোটামুটি সাবস্ক্রাইব তোমাদের দেওয়ার জন্য তো দেখাবো। তার আগে কিছু কথা আমি বলে নিই, যে আমাদের যে মানে ওটা তো আমি দেখাবো ভিডিওতে, ঠিক আছে। তার আগে কিছু কথা আমি জাস্ট বলে নিই তোমার সাথে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মোটামুটি যে আমি বলেছিলাম যে এটা একটা ফার্ম, এটা বানাবো আমার যে চারপাশ এটা। হ্যাঁ, তো এটা খুব শীঘ্রই হতে চলেছে। এটারও মোটামুটি কথাবার্তা সব কিছু চলছে, কারণ সব কিছু বাজেটের ব্যাপার আছে, কারণ টাকা পয়সা অনেকটাই লাগবে। তো আমি আগেও অনেকবার ভিডিও বলেছিলাম যে যেসব পাখিগুলো যেগুলো আমার ইনডোরে রাখা যায়, যেগুলো যেগুলো ঘরের ভেতরে অ্যাকুরিয়ামের মধ্যে যেগুলো রাখা যায়, হ্যাঁ, তো ওই সব অ্যানিমেলগুলো আমি আগে সংগ্রহ করব। যেমন হেজক আছে, হ্যামস্টার তো আমি তুলেছি। তো হ্যামস্টারও কিছু কিছু জিনিস কালেকশন করবো, যেমন ডুয়ার্ভ আছে, রাশিয়ান ডুয়ার্ভ আছে, যে সিরিয়ান তো আমি নিয়েছি, আর রাশিয়ান ক্যাম্বেল ডুয়ার্ভ আছে। তো যাই হোক, আমি আগে ভেরিয়েন্টগুলো না চয়েস করে একটা একটা করে জাত, যে কোনো একটা জাত, ঠিক আছে। তো ওই সব জাতগুলো আগে নেওয়ার চেষ্টা করছি, যেগুলো আমি নর্মালি আমার বাড়ির ভেতরেই আমি পালন করতে পারবো। তো আগে ওইগুলো নেব, তারপরে আমি যেগুলো আউটডোরে, যেগুলো মানে আমার এই যে বাইরের যে এই যে জঙ্গলটা আছে, তো বুঝতেই পারছো এখানে কিন্তু সব ধরনের মোটামুটি বড় বড় গাছ আর এটা আছে। তো এখানে একটা পাখির নর্মাল খুব সুন্দরই ওরা থাকতে পারবে, যেগুলো বার্ডস, বিশেষ করে প্যারট জাতের যেগুলো যদি কেউ পালন করি, তো ওগুলো কিন্তু খুব সুন্দর হবে। কারণ এখানে নর্মাল পাখিও আছে, যেগুলো দেশীয় পাখিগুলো। হ্যাঁ, আমি ভিডিওতে বানিয়েছিলাম, দেখিয়েছিলাম যে আমার বাড়িতে ঘুঘু পাখি ডিম পেড়ে বাচ্চা অবধি করেছিল। তারপরে চড়ুই পাখি, শালিক পাখি, এগুলো তো আসে মোটামুটি। অনেক অনেক ধরনের পাখি আসে এখানে। তো আর তাছাড়া এখানে গাছও অনেক বড় বড় আছে, ঠিক আছে। তো এটা কিন্তু পুরোটা যদি ঘিরে দেওয়া যায়, তাহলে কিন্তু মানে জাস্ট আমি যদি দুটো থাক করি, ধরো ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর, এরকম যদি আমি কিছু এটা করি, কারণ এটা অনেক বড়। হ্যাঁ, 10 ফুটের ওপরে আসলে এটা যায়, মানে এটা ধরতে গেলে 20 ফুটের ওপরে, কারণ গাছ অনেক বড় হয়ে গেছে। তো ওর চারপাশ ঘেরতে আসলে অনেকটাই এটা টাকার ব্যাপার আছে, অনেকটা বড় অ্যামাউন্টের ব্যাপার আছে। তো এখন যেহেতু এসব তেমন একটা নেই, তো আমি যতটা পারি আসলে আমি অল্প করে জাস্ট কিছু করার চেষ্টা করব, যেগুলো নর্মাল। যেমন পায়রাদের ঘরটাতে আমাকে একদম ভালো করে প্রপার একটা ভালো ওদের এভেরি ওদের ফার্মটা আমাকে বানাতে হবে, কারণ ঠিক আছে। তো প্যারট এখন যেহেতু আমি আনবো না, কারণ আনবো এটা আমি শিওর, যেটা আমি প্যারট আনবো, কিন্তু এখন আনবো না, আমি জাস্ট কিছুদিন পরে আনবো, ঠিক আছে। আর এইসব জঙ্গল বলতে গেলে যে সবাই এরকম আসলে পায় না, ঠিক আছে। তো আমার যেহেতু আছে, আমি কিন্তু কিছু করতে পারছি না সব পয়সার কারণে। অনেকে দেখবে যে ছাদে এরকম জঙ্গল টঙ্গল করে আসলে করে অনেকে, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি এবার তোমাদের আমি সেই জিনিসটা দেখাই, যেটা আমি মোটামুটি ভিডিওতে তোমার টাইলার থাম্বনেল দেখেছো। তো এখানে দেখো মেলটা বসে আছে, মেল ফিমেল, এই যে মেল আর ওই যে ফিমেলটা খাচ্ছে, ঠিক আছে। তো ডিম মোটামুটি দিয়ে দিয়েছে, আর সকাল সকাল বলতে গেলে যে আমি খাবার টাবার দিয়ে দিয়েছি এদের, কারণ দুজনেই খেয়েই আবার বসে পড়বে ডিমে তা দিতে। তো তোমাদের জাস্ট তো দেখাই। আর খাবারেরও কিন্তু তোমাদের পরিবর্তন করতে হবে, এটা কিন্তু জাস্ট মাস্ট, অবশ্যই খাবার কিন্তু তোমাদের পরিবর্তন করতে হবে। কারণ যখনই তোমরা দেখবে মিটিংয়ের পর থেকে, কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম হয়তো, মিডিয়াতে যে খাবারেরও কিছু পরিবর্তন করতে হবে, কারণ না হলে যখন ডিম দেবে কিন্তু শরীর কিন্তু অনেকটাই এদের কী হয়ে যাবে, মানে অনেক কমে যায় শরীর, ঠিক আছে, কারণ ডিমের কারণে, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু খাবারের দিকটাও মেনটেন করবে, যাতে এদের সম্পূর্ণ পুষ্টিটা পায়, ঠিক আছে। গ্রিডও ঠিক মতো পায়, ভিটামিন মাঝের মধ্যে দিতে থাকবে, ঠিক আছে। আর আমার মোটামুটি দেখো, এখানে মোটামুটি আমার যে ট্রেগুলো আছে, এগুলো কিন্তু মোটামুটি 10টার মতো ট্রে আছে আমার, কিন্তু এগুলো পুরোটা কিন্তু আবারও ভরে যাবে, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে দেবে, গাইস কী করছো?
মোটামুটি আমি ভীষণ খুশি। দেখো ঢুকে গেছে তো ফিমেলটা, এটা ঠিক আছে, ফিমেল বেরিয়েছে, মেলটাই ঢুকেছে। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, ঠিক আছে, অনেক সাপোর্ট করতে থাকো। আর আমি আরও আনবো, আরও নতুন নতুন যে ভেরিয়েন্টগুলো আছে। তো গড়িয়ার পাখিরহাট যে পাখি পায়ার যে বাজারটা আছে, ওখান থেকে আমি আরও কালেকশান করব, খুব শীঘ্রই করব। কারণ আমি ফার্ম আসলে তেমনটা আমার ভালো না থাকায় আমি আসলে কিছু করতে পারছি না, ঠিক আছে। জাস্ট ফার্মটা একটু ভালো করেই আমি আবার চালু করে দেবো নতুন নতুন জিনিস। কারণ যেহেতু আমার আগে অনেক পায়রা ছিল, পরপর বলতে গেলে একদম কমে গেছে, ঠিক আছে। তো ধীরে ধীরে আমি কিন্তু সব কিছু আনবো, একটা একটা করে সব কিছুই আমি পরিবর্তন করে দেবো। তো বুঝতেই পারছো একটু এখন প্রবলেম চলছে, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি ভিডিওটাই আমি এই অবধি রাখছি। আর তো এটা মোটামুটি ডিম ফুটতে যা সময় লাগে, মোটামুটি 20-22 দিন, 18 থেকে 20 দিন তো লাগবেই। তো ওই দিন অবধি ওয়েট করছি। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ঠিক আছে। তো পরে হয়তো আবার কোনো ব্লগে তোমাদের দেখাবো যে এটা হয়েছে। আর গল্ফ সিটিতে যাবো বলেছি, সব কিছু ধীরে ধীরে করে এক একটা করে থাকবো। আর তোমরাও কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কোন ভিডিওটা মোটামুটি ভালো লাগে বা কোন ভিডিওটা বানাতে হবে, এগুলো কিন্তু তোমরা জানিও। বা আমার কোনো ভিডিও থেকে যদি কোনো ভুল হয়ে থাকে, তো সেগুলো মোটামুটি তোমরা কমেন্টে জানিও। তাহলে হয়তো আমি সেগুলো পাল্টে নিতে পারবো। আর পরবর্তী ভিডিওতে সেইগুলো আমি আপডেট করতে পারবো, যাতে তোমাদেরও ভালো লাগে দেখতে ভিডিওটা। ঠিক আছে। তো সব কিছু মোটামুটি আমি ঠিক করে নেবো। তোমরা কিন্তু একটু কমেন্টে এগুলো জানিও যে আমার কোথায় কী ভুল হচ্ছে বা কী ঠিক করতে হবে, আমাকে সব কিছু জানিও। তো মোটামুটি ভিডিওটা এই অবধি রাখছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে বা ভিডিওতে তোমাদের সাথে আমি কথা বলবো। সবাই ভালো থেকো, বাই।